কবিতা সংজ্ঞায়িত প্রতিচ্ছবি কণ্ঠে ও কলমে মাসুদ বশির। দমকা হাওয়ায় ভেসে যায়নি জীবন, অবাধ্য হাওয়ার তোরে জীবনের দরজা জানালা ভাসিয়ে নেবে নীল আসমান, তা কি করে হয়? একটা শুক্রাণু কীট প্রায় 45 লক্ষের বিপরীতে একাই দাঁড়িয়ে যুদ্ধে লিপ্ত হয়ে লিখে ফেলল বিজয় গাঁথা জীবনের জয়গান। কেন ভুলে যাও প্রিয়, তোমার জন্মই আজন্ম বিপ্লবী চেতনায় উদ্দীপ্ত। কেন তবে এমন হতাশার চাদরে ঢেকে দাও তোমার অসংখ্য সুন্দর? আগামীর সবকিছু আলোয় ভালোয় সবুজের প্রান্ত জুড়ে হেঁটে যাও মাইলের পর মাইল। দিগন্তের ছবি সর্বস্ব মনের গহিনী যে জল রঙের বিন্যাস ছড়ায়, সেখানে সযত্নে তুলির আঁচড়ে এঁকে ফেলো অবিনাশী মন্ত্র, অবিনাশী গান। আঁকাবাঁকা রাস্তার মোড়, তবুও দেখে নাও ভীষণ অভিমানের ছাড়পত্র। হে অভিমানী, অনন্ত প্রত্যয়ে নিরন্তর আকাশ পানে চেয়ে মৃত্যুকে বলে দাও আলবিদা, চিরবিদায়। মৃত্যু তুমি চিরন্তন, তুমি আমার ক্যানভাসে অবিনাশী গান। আমি আমার ভেতরে সৃষ্টির তমসায় বসে কাঁদি হাসি, আর তুমি কিনা কাজল চোখের রোদ কেড়ে নিতে চাও? আমি জীবনের কথা বলি, জীবনের গান গাই, মৃত্যুর দুয়ারে জল কেলি করে হিমোগ্লোবিনের ঝাপসা ঝামেলায় বন্ধুত্বের গল্পে হারিয়ে যাওয়া প্রাগৈতিহাসিক ছায়ার ভেতরে বিলকুল বন্ধুত্বের বিচার খুঁজি। আমার চারপাশ পরিবার পরিজন কেন আজ আমায় জীবনের কথা বলে? আমি তো জন্মেছি মৃত্যুর বুকেই, নিজের সত্তায় তাই খুঁজে ফিরি আমাকেই। কি প্রয়োজন বলো অধীর আলোর মিছিলে মিথ্যে প্রলোভনে? আমার কবিতায় আমি তো কবি, মৃত্যু লেখায় সেও হয়ে যায় জীবনের প্রতিচ্ছবি।